সিক্রেট বলি, আমার ছোটবেলায় ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে চলে এসেছি আরও একটু নতুন ব্লগ নিয়ে। তো এত ঠান্ডায় আমরা কোথায় যাচ্ছি, আমার সাথে পূজা রানীও অলরেডি চলে এসেছে। এত ঠান্ডাও আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব? আশাপুর মেলায়। ওকে চলো দেখতে থাকো। মেলায় পৌঁছানোর আগে একটা সুন্দর স্কুল দেখতে পেলাম, যার নাম হচ্ছে আশাপুর পাবলিক স্কুল। বেশ বাচ্চারা খেলছে। আমরা ঢুকছি মেলাতে। আমি অনেক বছর বাদে খুব সুন্দর একটা পুতুলের স্টল দেখতে পাচ্ছি, ছোট ছোট, খুব সুন্দর লাগছে। কত করে দাদা? 120। বাহ, খুব সুন্দর। এখানে একটা আচারের দোকান দেখতে পেয়েছি, যেখানে বিভিন্ন আচার। তোমার এই মেলাতে এসে কেমন লাগছে? সমস্ত ফলের আচার দেখতে পেয়েছি। উনি এসেছেন গঙ্গারামপুর থেকে। তো আচারগুলো দেখেই মনে হচ্ছে বিভৎস টেস্টি হবে। মেলাতে খাবার থাকবে না তা কখনো হয়? এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন খাবার দেখতে পাচ্ছি। আর চলে আসলাম আমি মাম্পির কাছে, মাম্পিকে দেখি। তা ওর ডিউটি এখানেই পড়েছে, আশাপুর মেলাতে। তো আমি খানিকটা গল্প করে আবার তারপরে আমি চলে আসলাম একটি সুন্দর ফুলের দোকানে। বিভিন্ন ফুল দেখতে পাচ্ছি, সাথে টেডি। আর সব থেকে যেটা হচ্ছে এখানে কিউট কিউট এখানে বেশ রং বেরঙের সাথে এই দোকানগুলো অনেক। অনেক 10 টাকা 10 টাকা 10 টাকা। সাথে দেখলাম এই দোকান 20 টাকা হয়ে গেছে না? কালেকশন খুবই ভালো লাগছে। দোকানও দেখতে পাচ্ছি হরেক রকম মিষ্টি। এখানে তো ভিন্ন চপ্পা মুড়ি যাকে বলে। আমরা এবারে চলে এসেছি নদীর একদম কিনারে। এখন যাচ্ছি মায়ের কাছে। এ তো ছবি তুলতে টুল্লি যেতে বলেছিল তোমাকে। মা গঙ্গার মূর্তি রাখা আছে, পুজো পাঠ হচ্ছে। তো আমরা আজ পুজো দেব না, কারণ সব কিছু খেয়ে এসেছি আমিষ। হর হর গঙ্গা, জয় মা গঙ্গা। এবার মেলাতে ঠিক কি কি পাওয়া যায় সব কিছু আজ এক্সপ্লোর করব আমরা। চলো। চপ থেকে যেটা দেখতে পেলাম আমি, সেটা হচ্ছে এখানে বিভিন্ন সমস্ত রকম সাংসারিক জিনিস আছে। বটি থেকে শুরু করে বিভিন্ন হাঁসুয়া, অনেক অনেক কিছু। এবার আমিও কাটারি দেখতেই ব্যস্ত। একটা কাটারি দেখছিলাম নেব বলে। এখানে যেটা দেখে খারাপ লাগলো সেটা হচ্ছে যে এটা দেখো, দেখে নাও, লোক সংখ্যা খুবই কম। কিছু পাওয়া যায়, প্রয়োজনীয় সমস্ত জিনিস পাওয়া যায়। তো এটা হচ্ছে পূজা নিল, পূজার মা নিতে বলেছে। দেখছি ছোট থেকে বড় মাঝারি সাইজের একটা বেলনা নিলাম দেখতে পাচ্ছি, সাথে এভরিথিং গান। এবার আমি চলে আসলাম একটি পুজোর সামগ্রী দোকানে। এখানে দেখতে পাচ্ছি আমি অসংখ্য শিবলিঙ্গ উইথ পুজো যত সামগ্রী আছে সব কিছুই দেখতে পাচ্ছি। এটা আমার খুব পছন্দ ছিল শিবলিঙ্গ, বাট আমার ঘরে যেহেতু অনেক বড় শিবলিঙ্গ আছে সেই কারণে আমি আর নিলাম না। তো সাথে শঙ্খ, থালা, বাসন, কাঁসা সব কিছুই দেখতে পাচ্ছি। এবার আমি এটা দেখছিলাম সুপারি কাটা, সেটাকে জাতি না কি বলে কিছু একটা। তো যেহেতু আমরা কোচবিহারবাসী, আমাদের প্রত্যেকের বাড়িতে সবাই সুপারি পান খেতে পছন্দ করে, সেই জন্য একটা দেখছিলাম। বাট আমার খুব ভালো লাগলো না এটা, তাই রেখে দিলাম। এবার দেখতে পাচ্ছি একটি সুন্দর উনুনে বেগুনি ভাজছে। তারপরে আমি চলে আসলাম এই সব আমাদের গ্রামের ভাষায় বাঁশের তৈরি কি বলে ঝুড়ি, বড় ঝুড়ি, যাই হোক। তো দেখে বেশ ভালো লাগলো।
আমি এটা দেখছিলাম কেমন একটা জিনিস আমি খেয়াল করলাম যে মেলার মধ্যে আগুনও তাপাচ্ছে, বেশ সুন্দর। উনি হাতে পাচ্ছেন সেটা বাঁশের কঞ্চি দিয়ে, আর এর সাথে আগুন আছে, আগুন তাপাচ্ছে কাস্টমাররা। এখানে একটা সুবাদে দিয়েছে। কিসের এগুলো? খড়ের গাইস ইলুয়া কি? ইলুয়াটা ইলুয়া আমি বুঝতে পারছি না, মানে এইটা কিসের জানি না আমিও। ইলুয়া, ইলুয়া খাটাও পাওয়া যাচ্ছে, খাটও পাওয়া যায় গাইস, বাজারে খাটও পাওয়া যায়। ইয়েস, এই যে পূজা পছন্দ করো, বিয়ে দিবা? আমার বিয়েতে দেবো। আমার বিয়েতে দিবা? হ্যাঁ, ঠাকুরের আসনও আছে। নিয়ে যান, ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন। ঠাকুরের আসনগুলো কত করে গো? না হ্যাঁ 22 বাহ, এদিকে আরো অনেক খাট দেখতে পাচ্ছি। আমার খাটনা থেকে সামনে ইয়েস ইয়েস, সামনে যাদের বিয়ে আছে তাদের জন্য বিশেষ করে পূজা। আচ্ছা আমি নিয়ে নিই। একদম একদম, তুমি নিয়ে নাও। এখানে আছে মাটির ভার, দুটো খাট আছে, মাটির ভার। আর এগুলো আমার একটা সিক্রেট বলি, আমার ছোটোবেলার খুব পছন্দের এগুলো, এই খেলনা বাটি, এগুলোতে আমরা অরিজিনাল রান্না করতাম। এই জিনিসগুলো আমার খুব পছন্দ ছিল। এই যে হাঁড়ি, কড়াই, তারপরে এটা হচ্ছে উনুন। আমরা সত্যি সত্যি সেটা ছোটোবেলায় এখানে এরকম করে কাঠ ফাট জ্বালিয়ে রান্না করতাম। অল্প চাল দিতাম এখানে। জিনিসগুলো এখনো হারিয়ে যায়নি। এটা দাম কত এটা? হ্যাঁ 5,000 অনলি 5,000। বেশ, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, মালদার মতো মনে হচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম, বেরিয়ে পড়লাম, উঠে পড়লাম রাস্তা। অ্যান্ড দূর থেকে রাতে সেই মেলাটা দেখাচ্ছি। খুবই সুন্দর লাগছে, কি বলে? খুব সুন্দর লাগছে। ফুল, ইলেকট্রিক ফুল। গাইস, আমাদের মেলা ঘোরা হয়ে গেল, তো কমপ্লিট। এটা অ্যাকচুয়ালি পৌষ পার্বণের দিনে মেলাটা বসে, আজকে নিয়ে 3 দিন। তো কালকে নাকি গঙ্গা স্নান হয়েছে, কালকে পরশুদিন গঙ্গা স্নান হয়েছে, অ্যান্ড কালকে গঙ্গা আরতি হয়েছে। তো আমার জানা ছিল না, না হলে আমি কালকেই আসতাম। তো ভিডিওটা সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। ওকে চলো, থ্যাংক ইউ সো মাচ টু অল। নিয়ে যায়।